হাই এভরিওয়ান, সবাইকে স্টাডি ফর এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যা। আগের দিন আমরা কেবলমাত্র প্রযুক্তিবিদ্যাটা কি সেটা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যা অর্থাৎ এডুকেশনাল টেকনোলজি। তো এই এডুকেশনাল টেকনোলজির মধ্যে যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেটা হলো প্রথমত শিক্ষা প্রযুক্তিবিদ্যার সংজ্ঞা অর্থাৎ ডেফিনেশন অফ এডুকেশনাল টেকনোলজি। তারপরে আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি ও বৈশিষ্ট্য অর্থাৎ নেচার অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স অফ এডুকেশনাল টেকনোলজি। তোমাদের প্রকৃতি বা বৈশিষ্ট্য যদি আলাদা আলাদা করে দেয় সেক্ষেত্রে তোমরা প্রকৃতি এবং বৈশিষ্ট্য যে কোনো ক্ষেত্রে তোমরা এই যে উত্তরটা আমি বলে দেব এই উত্তরটা লিখে আসবে, তাহলে কোনো ভুল থাকবে না। তো তৃতীয়ত আজকে আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি অর্থাৎ স্কোপ অফ এডুকেশনাল টেকনোলজি। তারপরে আমরা আলোচনা করব শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা অর্থাৎ নিড অফ এডুকেশনাল টেকনোলজি। তো এই বিষয়গুলোই আজকে আমরা আলোচনা করব। তো তোমরা অবশ্যই ক্লাসগুলি মন দিয়ে দেখো এবং যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো হাতের কাছে পাওয়ার জন্য। তো ফোর্থ সেমিস্টারের আমরা যেহেতু প্রযুক্তিবিদ্যা আলোচনা করছি সেই প্রযুক্তিবিদ্যার ক্লাসটি শুরু করছি এখন। তো চলো আমরা প্রথমে জেনে নিই শিক্ষা প্রযুক্তিবিদ্যার সংজ্ঞা অর্থাৎ ডেফিনেশন অফ এডুকেশনাল টেকনোলজি। আগের ক্লাসে আমরা প্রযুক্তিবিদ্যা আলোচনা করেছি এবং তার সাথে সাথে আলোচনা করেছি শিক্ষা প্রযুক্তিবিদ্যা। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের যান্ত্রিক কৌশল এবং যন্ত্রের ব্যবহার থেকে কিন্তু উদ্ভব হয়েছে। তাই অনেকের ধারণা যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষাকে যান্ত্রিক কৌশল বলা হয়। শিক্ষণ এবং শিক্ষণ প্রক্রিয়াতে প্রযুক্তিবিদ্যার কৌশল প্রয়োগী হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা। আবার অনেকের ধারণা শিক্ষা প্রক্রিয়ার যান্ত্রিকীকরণ হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা। তবে আমরা এখানে শিক্ষা প্রযুক্তিবিদ্যার কয়েকটি সংজ্ঞা দেখে নেব যা শিক্ষাবিদরা তাদের মতামত দিয়েছেন। প্রথমে আসি ডিকক এর মতে। ডিকক এর মতে কি না, শিক্ষণের মনস্তাত্ত্বিক দিকগুলির বাস্তব প্রয়োগই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা। তাহলে কি শিক্ষা মনোবিজ্ঞান আমরা জানি যে এডুকেশনাল সাইকোলজি, সেই এডুকেশনাল সাইকোলজিকে প্রয়োগ করাই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার মূল কথা, এটা বলেছেন ডিকক। এরপর আসি শিক্ষাবিদ আইবিসি ম্যাথিসের মতে। শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো একগুচ্ছ সামঞ্জস্যপূর্ণ পদ্ধতি ও বাস্তব জ্ঞান যার সাহায্যে বিদ্যালয়ের কার্যকলাপ পরিকল্পনা বাস্তবায়িত করা ও মূল্যায়ন করা সম্ভব। এবার আসি ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনাল টেকনোলজি এর মতে। এডুকেশনাল টেকনোলজি ইজ দ্য ডেভেলপমেন্ট, অ্যাপ্লিকেশন অ্যান্ড ইভ্যালুয়েশন অফ সিস্টেম, টেকনিক অ্যান্ড এইডস টু ইমপ্রুভ দ্য প্রসেস অফ হিউম্যান লার্নিং। অর্থাৎ মানুষের শিক্ষণ প্রক্রিয়ার উন্নতির জন্য যথোপযুক্ত কৌশল এবং উপকরণ রচনা করা ও সেগুলির প্রয়োগ ও মূল্যায়ন করায় যে সামগ্রিক ব্যবস্থা তাই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা। এবার আসি আর এম গ্যাগনের মতে। শিক্ষাবিদ আর এম গ্যাগনে বলেছেন সমগ্র শিক্ষা প্রক্রিয়া হলো একটি সিস্টেম। শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো শিক্ষণ প্রক্রিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য এবং ফলাফল বিচার করার জন্য বিভিন্ন ধরনের কৌশল উদ্ভাবন করে। তাহলে কি না, সমগ্র শিক্ষা প্রক্রিয়া হলো একটি সিস্টেম অর্থাৎ সমগ্র শিক্ষা ব্যবস্থা একটি সিস্টেম বা একটি পদ্ধতির মাধ্যমে চলে। শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো শিক্ষণ প্রক্রিয়া সুষ্ঠু পরিচালনার জন্য এবং ফলাফল বিচার করার জন্য বিভিন্ন ধরনের কৌশল উদ্ভাবন করে। তাহলে শিক্ষা প্রযুক্তিবিদ্যা কি করে? শিক্ষা প্রক্রিয়া কিভাবে সুষ্ঠুভাবে চলবে এবং কিভাবে তার ফলাফল বিচার করা হবে তা ঠিক করে, এটা বলেছেন আর এম গ্যাগনে। এবার আসি জে ব্লুমারের মতে। এডুকেশন টেকনোলজি ইজ দ্য অ্যাপ্লিকেশন অফ সায়েন্টিফিক নলেজ অ্যাবাউট লার্নিং টু প্র্যাকটিক্যাল লার্নিং সিচুয়েশন, এটা বলেছেন জে ব্লুমার। সুতরাং সবশেষে বলা যায় যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা বহু ব্যক্তি, পদ্ধতি, ধারণা, কৌশল এবং সংগঠন ইত্যাদি বহু উপাদানের সমন্বয়ে গঠিত জটিল এবং সুসংগত একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যার বিশ্লেষণ করে তার সঠিক সমাধান নির্ণয় করা যায় এবং সেগুলি মূল্যায়ন ও প্রয়োগ করা যায়। এই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যা সংজ্ঞা। আশা করি বুঝতে পেরেছো।
এবার আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি ও বৈশিষ্ট্য। শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি ও বৈশিষ্ট্য। শিক্ষা প্রযুক্তিবিদ্যার সংজ্ঞাগুলি বিশ্লেষণ করলে শিক্ষা প্রযুক্তিবিদ্যার কয়েকটি বৈশিষ্ট্য ও প্রকৃতি আমরা লক্ষ্য করি। সেগুলি হলো, প্রথমত মনোবৈজ্ঞানিক নীতির প্রয়োগ। প্রযুক্তিবিদ্যা কি করে? শিক্ষাক্ষেত্রে বৈজ্ঞানিক নীতিসমূহের প্রয়োগ করে থাকে। তাই প্রথম পয়েন্টেই আমি দিয়েছি বৈজ্ঞানিক নীতির প্রয়োগ। তার পরের পয়েন্টে আসে শিক্ষা পদ্ধতি ও কৌশলের উন্নতি। শিক্ষণ ও শিখন প্রক্রিয়াকে কার্যকারী করার জন্য শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষণ পদ্ধতি ও কৌশলগুলির উন্নতির উপর গুরুত্ব দেয়। অর্থাৎ শিক্ষা পদ্ধতি এবং কৌশলগুলি কিভাবে উন্নতি হবে তার উপর কিন্তু গুরুত্ব দেয় কে? শিক্ষা প্রযুক্তিবিদ্যা। এবার আছে 3 নম্বর, শিক্ষার লক্ষ্য বাস্তবায়ন। শিক্ষার লক্ষ্য বাস্তবায়ন কথার অর্থ কি? যে শিক্ষার যে লক্ষ্য, মানে শিক্ষাটা দেওয়া হবে কেন একটা শিশুকে, সেই যে লক্ষ্য, সেই লক্ষ্যকে বাস্তবায়িত করতে কি করে? প্রযুক্তিবিদ্যা অর্থাৎ শিক্ষা প্রযুক্তিবিদ্যা বিশেষভাবে সাহায্য করে। এবার আসি 4 নম্বর পয়েন্ট, পরিমাপ কৌশল ও নকশা তৈরি। তাহলে পরিমাপ কৌশল ও নকশা তৈরি কি? পরিমাপ কৌশল অর্থাৎ যেটাকে আমরা মূল্যায়ন বলে থাকি, সেই পরিমাপ কৌশল এবং নকশা তৈরি হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার মূল কথা। এটা হলো তার 4 নম্বর বৈশিষ্ট্য। এবার আসি 5 নম্বর বৈশিষ্ট্য, শিক্ষণ পদ্ধতি নিয়ন্ত্রণ। শিক্ষণ পদ্ধতি নিয়ন্ত্রণ অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যে পদ্ধতি ব্যবহার করা হয় সেই পদ্ধতিকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ সেই পদ্ধতিকে সামঞ্জস্যভাবে এগিয়ে চলা শিক্ষা প্রযুক্তিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপরে আসি 6 নম্বর, শিক্ষায় ইলেকট্রিক মাধ্যমের ব্যবহার। শিক্ষায় ইলেকট্রিক মাধ্যমের ব্যবহার করতে শিক্ষা প্রযুক্তিবিদ্যা সাহায্য করে। তাহলে ইলেকট্রিক মাধ্যম বলতে আমরা কি বুঝি? ইলেকট্রিক মাধ্যম হলো যেসব যন্ত্রপাতি ইলেকট্রিকের মাধ্যমে চলে, অর্থাৎ কারেন্টের মাধ্যমে চলে বা ব্যাটারির মাধ্যমে চলে, যেমন টিভি, রেডিও, কম্পিউটার, এই রকমের বিভিন্ন জিনিস যেগুলো শিক্ষাক্ষেত্রে সাহায্য করে, সেগুলিকে শিক্ষা ইলেকট্রনিক মাধ্যম বলা হয়। এবার আসি 7 নম্বর, সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ। শিক্ষা প্রযুক্তিবিদ্যায় সিস্টেম দৃষ্টিভঙ্গির প্রয়োগ দেখা যায়। সিস্টেম দৃষ্টিভঙ্গি কি? একটা নির্দিষ্ট প্রসেস বা পদ্ধতিতে সবকিছু এগিয়ে চলে, সেই সিস্টেম কিন্তু আমরা প্রযুক্তিবিদ্যার মাধ্যমেই লক্ষ্য করি। এবার আসি 8 নম্বর, যোগাযোগের মাধ্যম। শিক্ষা প্রযুক্তিবিদ্যা যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। অর্থাৎ শিক্ষক শিক্ষার্থী যদি কোনো কারণে কাছাকাছি না আসতে পারে, যেমন বর্তমানে লকডাউনের সময় আমরা স্কুলে যেতে পারছি না কিন্তু অনলাইনে ক্লাস হচ্ছে, সেটা কিসের মাধ্যমে হচ্ছে? সেটাই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োগ। আশা করি বুঝতে পেরেছ। এবার আসি 9 নম্বর, সামগ্রিক ধারণার প্রয়োগ। শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তিবিদ্যা একটি সামগ্রিক ধারণা হিসেবে বিবেচনা করা হয়। নির্দেশ দানে প্রযুক্তিবিদ্যা শিক্ষণ ও সিস্টেম বিশ্লেষণের অন্তর্ভুক্ত। এই হলো 9 নম্বর পয়েন্ট, যা শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি ও বৈশিষ্ট্যের শেষ পয়েন্ট। এরপরেই আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি, অর্থাৎ শিক্ষা প্রযুক্তিবিদ্যা কত দূর বিস্তৃত রয়েছে, অর্থাৎ কি কি নিয়ে শিক্ষা প্রযুক্তিবিদ্যা গঠিত, সেটাই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি। শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি বিস্তৃত। মূর্ত শিক্ষা প্রক্রিয়ার ক্ষেত্রে এবং বিমূর্ত শিক্ষা প্রক্রিয়ার ক্ষেত্রে, দুই ক্ষেত্রে কিন্তু শিক্ষা প্রযুক্তিবিদ্যার বিশেষ প্রভাব বিস্তার লক্ষ্য করা গেছে। বর্তমানে শিক্ষা বিজ্ঞানে 3টি বিশেষ অঞ্চল শিক্ষা প্রযুক্তিবিদ্যা পরিধি অধিকভাবে বিস্তৃত রয়েছে। সেই 3টে বিষয় কি কি? প্রথমত হলো সাধারণ শিক্ষামূলক প্রশাসন ও পরিচালনগত প্রযুক্তিবিদ্যা। দ্বিতীয়ত হলো সাধারণ শিক্ষামূলক পরীক্ষণ ও মূল্যায়ন সংক্রান্ত প্রযুক্তিবিদ্যা, এবং তৃতীয় হলো নির্দেশনা দানের প্রক্রিয়া সংক্রান্ত প্রযুক্তিবিদ্যা। এই হলো 3টি পয়েন্ট। এছাড়াও শিক্ষা প্রযুক্তিবিদ্যার অন্তর্গত অঞ্চল হিসেবে রাওয়ান্ত্রা 1973 সালে নিম্নলিখিত অঞ্চলগুলি চিহ্নিত করেছেন। সেগুলি কি কি আমরা দেখে নিই। প্রথমত, শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি শনাক্ত করা। দ্বিতীয়ত, শিক্ষণ পরিবেশের পরিকল্পনা করা। তৃতীয়ত, বিষয়বস্তুর বিশ্লেষণ ও পরিকাঠামো গঠন করা। এবং চতুর্থত, উপযুক্ত শিক্ষণ কৌশল সমূহ এবং শিক্ষণ মাধ্যমের নির্বাচন। 5 নম্বর হলো শিক্ষণ তন্ত্রের কার্যকারিতা বিচার করা।
এবং 6 নম্বর হলো মূল্যায়ন থেকে প্রাপ্ত দৃষ্টিভঙ্গির ব্যবহারের মাধ্যমে ভবিষ্যতে শিক্ষণ প্রক্রিয়ার কার্যকারিতার উন্নতি সাধন। এই হলো 6টি পয়েন্ট। এছাড়াও কিছু কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল যেগুলি শিক্ষা প্রযুক্তিবিদ্যার অন্তর্গত হওয়া উচিত তা হলো প্রথমত শিক্ষণ প্রক্রিয়া, দ্বিতীয়ত নির্দেশনামূলক প্রযুক্তিবিদ্যা, তৃতীয়ত প্রোগ্রাম শিখন, চতুর্থত শিখন মডেল এবং পঞ্চম শিখন তত্ত্ব। তারপর আছে শিখনে মাল্টিমিডিয়া দৃষ্টিভঙ্গি, তারপরে ম্যাথমেটিক্স, তারপরে আছে সাইবারনেটিক্স এবং 9 নম্বর ট্রাক্স বিশ্লেষণ। তারপরে আছে সংযোগ স্থাপনের প্রযুক্তিবিদ্যা, তথ্য প্রযুক্তিবিদ্যা, শিক্ষায় কম্পিউটারের ব্যবহার এবং দূরাগত ও মুক্ত শিক্ষা। তারপরে আছে মূল্যায়নের প্রযুক্তিবিদ্যা। এই সমস্ত, সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি বিস্তৃত, অর্থাৎ কতগুলো বিষয় রয়েছে যেগুলোর উপর কিন্তু প্রযুক্তিবিদ্যা বিশেষভাবে প্রভাব বিস্তার করে। এখানে বিভিন্ন ক্ষেত্রগুলির মাধ্যমে বিশেষ কয়েকটি অঞ্চল বা ক্ষেত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে কি বলা হয়েছে, এখানে কিন্তু হিসাব করে দেখলে এখানে যেগুলো আলোচনা করা হয়েছে সেগুলো গুটি কয়েক, এর বাইরেও শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে পরিধি ভীষণ বিস্তৃত। এই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি। এরপরে আমরা আলোচনা করব শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা, অর্থাৎ নিড অফ এডুকেশনাল টেকনোলজি। নিড, প্রয়োজনীয়তা। শিক্ষাক্ষেত্রে টেকনোলজির কি কি প্রয়োজনীয়তা রয়েছে, কেন আমরা শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যাকে প্রয়োগ করছি। তো সেক্ষেত্রে তোমাদের আমি পয়েন্ট পয়েন্ট বলে দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা দেখে রাখো এবং খাতায় তুলে মুখস্থ করো, তাহলে কিন্তু তোমাদের সবকিছু ভালোভাবে মনে থাকবে এবং এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। প্রথম পয়েন্ট, শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য চিহ্নিতকরণ। সমাজ বা জনগোষ্ঠীর চাহিদা ও প্রয়োজন অনুযায়ী শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি চিহ্নিতকরণ। দ্বিতীয়ত, পাঠ্যক্রম নির্ধারণ ও বিকাশ সাধন। নির্ধারিত লক্ষ্যে উপনীত হওয়ার জন্য উপযুক্ত পাঠ্যক্রম নির্ধারণ ও তার বিকাশ সাধন। তৃতীয়ত, ব্যক্তিগত নির্দেশ দান। ব্যক্তিগতভাবে কোনো নির্দেশ দানের ক্ষেত্রে শিক্ষা প্রযুক্তিবিদ্যা আমাদের খুব সাহায্য করে, সাধারণত নির্দেশমূলক প্রোগ্রামের ব্যবহারের মাধ্যমে। তাহলে কি, নির্দেশমূলক প্রোগ্রাম ব্যবহারের মাধ্যমে ব্যক্তিগত নির্দেশ দান করে শিক্ষা প্রযুক্তিবিদ্যা, তাই শিক্ষাক্ষেত্রের প্রয়োজনীয়তা অধিক। 4 নম্বর, শিখনের গুণমান উন্নতি। তাহলে কি না, শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষণ প্রক্রিয়ার উন্নতিতে সহযোগিতা করে বিভিন্ন ধরনের উন্নত এবং পেশনামূলক প্রোগ্রামের মাধ্যমে। এবার আসি 5 নম্বর, বিজ্ঞানসম্মত আচরণ বিশ্লেষণ। বিজ্ঞানসম্মতভাবে শিক্ষার্থীদের আচরণ বিশ্লেষণে শিক্ষা প্রযুক্তিবিদ্যা সাহায্য করে। 6 নম্বর, গণশিক্ষার সমস্যা সমাধান। গণশিক্ষা বলতে যে অধিক সংখ্যক শিক্ষার্থীর শিক্ষার ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা প্রস্তুত বিভিন্ন ধরনের প্রোগ্রাম, কম্পিউটার এবং টিভি ইত্যাদির দ্বারা ব্যবহার করা যায়। তাহলে কি, টিভি, কম্পিউটার প্রভৃতির মাধ্যমে, যেমন বর্তমানে মোবাইল ফোন, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আমরা কি করি, বাড়িতে বসে অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা করতে পারি, তাই গণমাধ্যম বলা হয় এই মাধ্যমকে। এই ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহারের জন্য শিক্ষা প্রযুক্তিবিদ্যা সাহায্য করে। এবার আসি 7 নম্বর, শিক্ষার সমসুযোগ। শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষার্থীদের আর্থিক, সামাজিক ও ভৌগোলিক অবস্থা গ্রাহ্য না করে তাদের শিক্ষার সুযোগ দেওয়ার ক্ষেত্রে বিশেষ সহযোগিতা করে। মুক্ত ও দূরাগত শিখন শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধির অন্তর্গত। তারপর আসি 8 নম্বর, যথোপযুক্তভাবে শিক্ষার উপকরণের ব্যবহার। শিক্ষাদান কৌশলকে অনেক সহজ সরল করতে সাহায্য করে শিক্ষা প্রযুক্তিবিদ্যা। শিক্ষা প্রযুক্তিবিদ্যার মাধ্যমে শিক্ষার উপকরণগুলিকে সহজ ও সুন্দরভাবে ব্যবহার করে শিক্ষার্থীদের শিক্ষাদান করা অনেক বেশি সহজ হয়। অর্থাৎ প্রযুক্তিবিদ্যার ব্যবহার করে বর্তমানে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া অনেক সহজ হয়, তাই শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োজন। এবার আসি 9 নম্বর, ফিডব্যাকের ব্যবহার। ফিডব্যাক মানে কি,
যে শিক্ষক কিছু বললেন এবং শিক্ষার্থীদের ফিডব্যাক দিলেন, এই ক্ষেত্রকে বলা হয় ফিডব্যাক প্রদান। শিক্ষণ প্রক্রিয়ার উপযুক্ত সংশোধন, পরিমার্জন এবং শিক্ষক শিক্ষার্থী উভয়েরই যথোপযুক্ত ফিডব্যাকের সরবরাহ করাও শিক্ষা প্রযুক্তিবিদ্যার অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। এবার আসি 10 নম্বর, শিক্ষণে পেশনার সঞ্চার। শিক্ষার্থীদের শিক্ষণে পেশনার সঞ্চার করা শিক্ষা প্রযুক্তিবিদ্যার গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। সুতরাং সর্বশেষে বলা যায় যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষা প্রক্রিয়ার সামগ্রিক উন্নতি, শিক্ষার উদ্দেশ্যগুলি অর্জন এবং শিক্ষার্থীদের ব্যক্তিগত শিক্ষণকে আরো বেশি কার্যকারী করে। এই হলো শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা। আজকের ক্লাসটি ঠিক এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করো। আর যারা চ্যানেলটিতে নতুন তাদের অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো হাতের কাছে পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।